জয় হিন্দ বন্ধুরা, আপনাদের বছরের শুরুতেই নতুন বিজ্ঞপ্তি, নতুন বছরের নতুন ভ্যাকান্সি। ভারতীয় রেলের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ। কবে থেকে ফর্ম ফিল আপ? আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন। নতুন বছরের নতুন ভ্যাকান্সি, রেলের চাকরি, ভালো চাকরি, আপনারা ট্রাই নিতে পারেন। বর্তমানে সরকারি চাকরি বেশিরভাগ চাকরি প্রার্থীদের কাছে স্বপ্নের মতো, কিন্তু এবার সেই স্বপ্ন আসতে চলেছে হাতের মুঠোয়। কারণ চাকরি প্রার্থীদের জন্য হাজারের বেশি শূন্যপদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করল ভারতীয় রেল বিভাগ। রেলমন্ত্রী দ্বারা প্রকাশিত এই অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুসারে বিভিন্ন পদে বিভিন্ন যোগ্যতায়, শিক্ষাগত যোগ্যতা থেকে চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারেন। সরকারি তথ্য অনুযায়ী ইতিমধ্যে ভারতীয় রেল মন্ত্রকের পক্ষ থেকে বেশ কিছু পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। তবে সম্প্রতি রেল মন্ত্রকের আরও একটি নিয়োগের শর্ট নোটিফিকেশন প্রকাশিত করা হলো রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড এর। রেলওয়ে বোর্ডের তরফ থেকে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী যেসব পদে নিয়োগ করা হবে সেগুলি হলো সায়েন্টিফিক সুপারভাইজার, লাইব্রেরিয়ান, সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, জুনিয়র ট্রান্সলেটর, সিনিয়র পাবলিসিটি ইন্সপেক্টর, ফিজিক্যাল ট্রেনিং ইনস্ট্রাক্টর, ল্যাব অ্যাসিস্ট্যান্ট, বিভিন্ন বিষয়ে স্নাতকোত্তর শিক্ষক বা শিক্ষিকা, প্রশিক্ষিত স্নাতক শিক্ষক বা শিক্ষিকা, পাবলিক প্রসিকিউটর, মিউজিক টিচার, প্রাইমারি শিক্ষক বা শিক্ষিকা, মুখ্য আইন সহযোগী, স্টাফ অ্যান্ড ওয়েলফেয়ার ইন্সপেক্টর। এই ক্ষেত্রে মাসিক বেতন প্রত্যেকটি পদের ক্ষেত্রে পৃথক রয়েছে। ন্যূনতম 19,990 টাকা থেকে সর্বোচ্চ 47,600 টাকা পর্যন্ত বেতন পাবেন। আপনারা ট্রাই করতে পারেন। প্রকাশিত শর্ট নোটিফিকেশন অনুসারে ন্যূনতম 18 থেকে সর্বোচ্চ 48 বছর পর্যন্ত চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। তবে আলাদা আলাদা পদের জন্য আলাদা আলাদা বয়স সীমার প্রয়োজন হবে এবং এর পাশাপাশি উচ্চ মাধ্যমিক পাস করে থাকলেই শিক্ষাগত যোগ্যতায় চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। এইসব বিশদে জেনে নেওয়ার জন্য অবশ্যই সংস্থার পক্ষ থেকে প্রকাশিত অফিসিয়াল নোটিফিকেশান ভালোভাবে পড়ে নিতে হবে। আবেদন পদ্ধতি: এখনও পর্যন্ত এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। তবে বলে দিই, এটা 1 তারিখ থেকে এই নিয়োগটা হবে। আপনারা rrbkolkata.gov.in চলে যাবেন, পেয়ে যাবেন। তবে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে প্রকাশিত বিভিন্ন বিজ্ঞপ্তির মতোই এই ক্ষেত্রেও সম্পূর্ণ অনলাইন মাধ্যমে আবেদন জানাতে হবে। এটা আপনাদেরকে অনলাইনেই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন, 1 তারিখ থেকে শুরু হবে, আপনারা আবেদন করতে পারবেন। বিস্তারিত জানার জন্য পশ্চিমবঙ্গ চাকরি প্রার্থীদের দেখেন www.rrbkolkata.gov.in এই ওয়েবসাইটে নজর রাখতে হবে। আবেদনের তারিখ বর্তমানে প্রকাশিত ছোট বিজ্ঞপ্তি অনুসারে জানা যাচ্ছে 2025 সালের জানুয়ারি মাসে 1 তারিখ থেকে শুরু হতে চলেছে এই নিয়োগের আবেদন গ্রহণ, যা চলবে 6/2/2025 তারিখ পর্যন্ত। তবে নতুন বছরের নতুন শুভেচ্ছা আপনাদেরকে জানানো হলো। আর নতুন চাকরি আপনারা যদি যেমন যার কোয়ালিফিকেশান সে ট্রাই নিতে পারে। দেখবেন, ভিডিওটা দেখে চলে যাবেন না, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা একটু বাজিয়ে দেবেন। আপনাদের নতুন বছর শুভ হোক, নতুন চাকরি আপনারা যেন পেয়ে যান, এই জন্য আপনাদের রিকোয়েস্ট করা। আপনারা চাকরিতে প্রস্তুতি নিতে পারেন। আপনারা বছর শুভ হোক। থ্যাংক ইউ, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।